আজকে আমাদের গন্তব্য হচ্ছে লাক্কাতুরা চা বাগান। লাক্কাতুরা চা বাগান হচ্ছে বাংলাদেশের অন্যতম বড় চা বাগান এবং এই চা বাগান দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দর্শনার্থী এসে থাকেন। এছাড়াও প্রচুর বিদেশি দর্শনার্থীও বছরের বিভিন্ন সময় দেখা যায়। আমি 2 বছর আগেও ইউএস এমবেসির বেশ কিছু কর্মকর্তার সাথে এখানে এডুকেশন নিয়ে কাজ করে ওনাদের সাথে এসেছিলাম। লাস্ট ইয়ারও ইভেন আরও কিছু ইন্টারন্যাশনাল টিচিং লাইনের গেস্ট ছিলেন, আমেরিকান এবং ইউরোপিয়ান ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচার্স, তাদের সাথে এখানে এসেছিলাম। মানে একটা ব্যাপার দেখলাম যে তারা চা বাগান দেখতে চান, কারণ কাউকে জিজ্ঞেস করলে যে আচ্ছা সিলেটে দেখার মতো কি আছে, তো লোকজন চা বাগানের কথা বলে। ওনারাও গুগলে ঘাটাঘাটি করলে চা বাগানের ব্যাপারটা জানতে পারেন যে সিলেট গেলে টি গার্ডেন ভিজিট হচ্ছে একটা মাস্ট লিস্টে, টু ডু লিস্টের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কারণে মানুষজন এখানে আসে। তো আজকে মনে হলো যে আচ্ছা সবাই মানুষজনদেরকে নিয়ে যাই, নিজেরা আমরা একবার নিজেদের মতো করে একটু এক্সপ্লোর করি। সিলেট বিমানবন্দর যাওয়ার রাস্তার দুধারে অবস্থিত লাক্কাতুরা টি গার্ডেন এবং মালনীছড়া টি গার্ডেন। আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা, তার দুই পাশে চা বাগানের সারি, অনিন্দ সুন্দর এক সিলেট। যখন দেশি কিংবা বিদেশি পর্যটক এখানে আসেন, ভালো লাগায় তাদের মন ছুঁয়ে যায়। লাক্কাতুরা টি গার্ডেনের ক্ষেত্রে বলা হয়ে থাকে, বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে এটা প্রায় 3200 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এই বাগান বাংলাদেশের অন্যতম বড় বাগান, চা বাগান, লাক্কাতুরা চা বাগান। এখান থেকে বছরে প্রায় 5 লক্ষ কেজি চা উৎপাদিত হয়। বাংলাদেশের প্রথম বাণিজ্যিক চা বাগান হলো সিলেটের এই মালনীছড়া চা বাগান। 1854 সালে এর শুরু হলেও এটা বাণিজ্যিক উৎপাদনে প্রথমবারের মতো যায় 1857 সালে। এই বাগানে চা গাছের পাশাপাশিও বিভিন্ন ধরনের অন্যান্য গাছ, যেমন সুপারি, রাবার, কমলা, এ ধরনের বিভিন্ন 1000 টাইপস অফ গাছগাছালির সমারোহ আছে। যেই আসুন না কেন, যে পর্যটক যেখান থেকে আসুন না কেন, আপনি হারিয়ে যাবেন প্রকৃতির এক অসাধারণ সমারোহে। সিলেট শহরের এত কাছে শহর, বাট এই নিরিবিলি নির্মল জায়গাটা, সবুজ প্রাকৃতিক ঘেরা, এত কাছের এই জায়গাটা অত্যন্ত প্রশান্তির। বিকেলের জন্য একেবারে বিকেলের এই সময়টা, আপনার নিরিবিলি সময়টা কিংবা আনন্দঘন সময়টা কাটানোর জন্য এটা অসাধারণ এক জায়গা।